কারো পোষ মাস কারো সর্বনাশ, কাস্টমার ফোন ভাঙা চুরমার করে লয়ে আইবো, তারপরে আমাগো পোষ মাস কাস্টমারের সর্বনাশ। রাগ করবো কাস্টমার আর লাভ হইব আমাগো। আর আমিও এটাই চাই যে কাস্টমার বেশি বেশি রাগ করুক আর বেশি বেশি ফোন নষ্ট করুক, তারপরে ওই ফোনগুলো যাতে আমি ঠিক করে দিতে পারি। তাই রাগকে সবাই সম্মান করুন, রাগের বেশি বেশি করে যত্ন নিন, যাতে রাগগুলো আগামীতে আরো বড় আকারের হয় অ্যান্ড আমাদের ব্যবসাটাও টিকে থাকে।